দেশের প্রায় সব নদীর পানি বাড়ছে, এতে বিভিন্ন জেলায় প্রতিদিন প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। নিরাপদ আশ্রয়ে ছুটছেন বন্যা দুর্গতরা। এর মধ্যে ১৩ জেলার কয়েক লাখ পানিবন্দী মানুষ বিশুদ্ধ পানি ও খাদ্য সংকটে রয়েছেন। নদ নদীর পানি বাড়তে থাকায় নতুন নতুন এলাকায় হু হু করে ঢুকছে পানি। দেশের উত্তর ও মধ্যাঞ্চলে প্রতিদিন প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। কুড়িগ্রামে ধরলা ও ব্রহ্মপুত্রের পানি বাড়ায় বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। ৯ উপজেলার ৫০টি ইউনিয়নে পানিবন্দী ২.৫ লাখ মানুষ। তলিয়ে গেছে প্রায় ১৪,০০০ হেক্টর জমির ফসল। পাঠদান বন্ধ রয়েছে ১১৮টি স্কুল, কলেজ ও মাদ্রাসায়। অনেক কষ্টেতে আছে। মোট কথা হলে পানি শুকায় না শুকান পর্যন্ত তো আমাদের এখান থেকে যাওয়া সম্ভব না। একই অবস্থা নেত্রকোনায়। বেশিরভাগ নদ নদীর পানি এখনও বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পানিবন্দী জেলার ৬৩টি ইউনিয়নের ২ লক্ষাধিক মানুষ। নতুন করে ৪ উপজেলায় মোতায়েন করা হয়েছে সেনা সদস্য। গঠন করা হয়েছে ৯৬টি মেডিকেল টিম। মৌলভীবাজারের ৭ উপজেলায় ৩ শতাধিক গ্রামে পানিবন্দী অন্তত ২.৫ লাখ মানুষ। নতুন করে প্লাবিত হওয়ার শঙ্কায় বড়লেখা, কুলাউড়া ও জুড়ি উপজেলার আরও কয়েক গ্রাম। মানুষকে আশ্রয়কেন্দ্রে তাদেরকে নিয়ে যাওয়া এবং তারা যেন তাদের শুকনো খাবার সহ তাদের খাদ্য সামগ্রী তারা পায়। এই দুটো চ্যালেঞ্জে আপাতত আমরা চেষ্টা করছি সকলকে নিয়ে সেই জায়গাটিতে পৌঁছানোর জন্য। নীলফামারীতে তিস্তা ব্যারেজের ৪৪টি গেট খুলে দেওয়া হয়েছে। প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। এদিকে লালমনিরহাটে পানিবন্দী ৫ উপজেলার ২২টি ইউনিয়নের প্রায় লক্ষাধিক মানুষ। দেখা দিয়েছে বিশুদ্ধ পানির সংকট। আর সিরাজগঞ্জে যমুনা নদীর পানি বৃদ্ধি অব্যাহত থাকায় নদী তীরবর্তী ২০টি ইউনিয়নের চরাঞ্চল ও নিম্নাঞ্চল প্লাবিত হয়ে পানিবন্দী ৫০,০০০-এর বেশি মানুষ। বাচ্চা খোঁচা নিয়ে করে যাব, পানির উপরতে আসি, কাজকর্ম নাই। ফেনীতে মুহুরী নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের পরশুরাম উপজেলার পশ্চিম আলকা স্থানে বাঁধ ভেঙে বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে। ফুলগাজী ও পরশুরাম উপজেলাকে সম্ভাব্য বন্যার কবল থেকে রক্ষায় সোনাগাজীর ফেনী রেগুলেটরের ৪০টি গেট খুলে দিয়েছে পানি উন্নয়ন বোর্ড। এছাড়া বিশুদ্ধ পানি ও খাদ্য সংকটে হবিগঞ্জ, জামালপুর, শেরপুর সহ কয়েকটি জেলার কয়েক লাখ বানভাসী মানুষ। শামীমা রহমান, ইন্ডিপেন্ডেন্ট নিউজ। এ নিয়ে আরো জানাতে কুড়িগ্রাম থেকে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী হাসিবুর রহমান। হাসিবুর, যেহেতু বন্যার কারণে বিশুদ্ধ পানি এবং খাদ্য সংকট রয়েছে, দুর্গত এলাকার মানুষ কিভাবে বসবাস করছে? এবং আরেকটি বিষয় জানাবেন, যেহেতু পানিও বেড়ে গেছে, নদীর পানি বাড়ার কারণে ফসলে জমির ক্ষয়ক্ষতি হয়েছে, সার্বিক বিষয় নিয়ে জানাবেন। আমি আজকে বেশ কয়েকটি এলাকাতে ছিলাম সকাল থেকে। সবগুলো এলাকাতে এই মুহূর্তে ঠিক কতটা জমি পানির নিচে তলিয়ে আছে এটি বলা খুব কঠিন। তবে সবগুলো এলাকা থেকেই আমরা যে খবর পাচ্ছি, সেখানে বন্যার কারণে বেশ কিছু এলাকায় আবাদি ক্ষেত এখন তলিয়ে আছে। বিশেষ করে বড় বীজতলার কথাই আমরা বেশি জানতে পাচ্ছি। একই সাথে পাটের খবরও আমরা পাচ্ছি। আর এখন যে এলাকাটাতে রয়েছি সেটি রাজারহাট এলাকা, এবং এই এলাকারও বেশ কিছু জমি এখন পানির নিচে তলিয়ে রয়েছে। আপনি যদি একটু খেয়াল করেন তাহলে দেখতে পারবেন যে পাটের ক্ষেতের পাশাপাশি আরও বিস্তীর্ণ এলাকা এখন পানির নিচে তলিয়ে আছে। এসব এলাকার কোথাও ছিল বীজতলা, কোথাও অন্যান্য সবজি, সব মিলিয়ে বলা যায় যে কুড়িগ্রামের যে অবস্থা আমি দেখতে পেয়েছি, সেখানে একেবারেই বলা যায় যে একটা প্রাকৃতিক দুর্যোগের যে ভয়াবহতা সেটি বেশ পরিষ্কার হয়ে এসেছে। এবং এর ফলে যেটি হয়েছে যে এই এলাকাতে এক ধরনের বড় সহযোগিতার প্রয়োজন হবে কিছুদিন পরে যখন পানি নেমে গেলে। বিশেষ করে বড় চাষের পরে যে ক্রাইসিসটা থাকে আমনের জন্য, সেটি দেখা দেবে। এবং সেই জায়গাতেই এখন প্রস্তুতি নিতে হবে কৃষি বিভাগকে, এটি বলছেন চাষিরা। আর এর বাইরে আমরা যেটি দেখতে পেয়েছি যে গ্রামীণ যোগাযোগ ব্যবস্থা যেটি পুরোপুরি একেবারে নষ্ট হয়ে গেছে, সেটিও আবার স্বাভাবিক করার জন্য আলাদা দৃষ্টি দিতে হবে। গত 14-15 দিন ধরে কুড়িগ্রামের প্রত্যন্ত অঞ্চল এখন পানির নিচে তলিয়ে আছে এবং এর ফলে গ্রামীণ যোগাযোগ ব্যবস্থা একেবারে ভেঙে পড়েছে। এর বাইরে এখন নতুন করে দেখা দিয়েছে জেলা সদরের সাথে অন্যান্য উপজেলার যে যোগাযোগ, সেগুলো প্রায় বন্ধ হওয়ার পথে। কারণ অনেক জায়গাতে ইতিমধ্যেই রাস্তা ভেঙে গেছে এবং ভেঙে যাওয়ার ফলে যেটি হয়েছে যে চলাচল মারাত্মকভাবে বিঘ্নিত হচ্ছে। আর এর বাইরে আমরা যে চরগুলোতে গেছিলাম, সেখানে প্রত্যেকটি চরে আমরা দেখতে পেয়েছি মানুষ অবর্ণনীয় একটি দুঃখ কষ্টের মধ্যে দিয়ে তাদের দিন যাপন করছে। বিশেষ করে তারা বিশুদ্ধ পানির সংকটে আছেন, চিকিৎসার যে সমস্যা সেটিও তারা এখন বেশ উপলব্ধি করতে পারছেন। একই সাথে তারা জ্বালানির সংকটে আছেন। সবচেয়ে বড় যে সংকট সেটি হল পয় নিষ্কাশন ব্যবস্থা। বিশেষ করে নারীদেরকে দেরি করতে হচ্ছে একেবারে সন্ধ্যা পর্যন্ত তাদের প্রয়োজনীয়
প্রয়োজনীয় যে জায়গাটি সেটি তারা এখন খুব কষ্টের মধ্যে দিয়ে পার করতে হচ্ছে এবং সবথেকে দুর্ভোগের যে বিষয় শিশু খাদ্যের একটা সংকট আমরা দেখতে পেয়েছি বিভিন্ন চরে। কুড়িগ্রাম থেকে বন্যার সবশেষ তথ্য জানাচ্ছিলেন আমাদের সহকর্মী হাসিবুর রহমান।